হ্যালো বন্ধুরা, আবার নিয়ে এসেছি একটি নতুন ভিডিও বিডি টেকনিকের পক্ষ থেকে সবাইকে স্বাগতম। আমার সামনে দেখতেছেন যে একটি সনি টেলিভিশনের মাদারবোর্ড। এটা হচ্ছে আনস্মার্ট। আর এখন হচ্ছে যেটি দেখতেছেন সেটা হচ্ছে স্মার্ট একটি মাদারবোর্ড। তো এটা হচ্ছে আমরা ইনস্টলেশন করেছি। আর আনস্মার্ট টিভিকে স্মার্ট করা একটি প্রসেস, একটি মাধ্যম। তো এই মাদারবোর্ডটা ইনস্টলেশন করলে আপনি আপনার আনস্মার্ট টিভিকে স্মার্টে রূপান্তরিত হয়ে যাবে। এটি দিয়ে আপনি ইউটিউব, ফেসবুক, আদার্স আপনি স্মার্ট টেলিভিশনে যে ধরনের ফ্যাসিলিটি বা সুবিধাগুলো থাকে আপনি এই টিভিতে পাবেন। আর এই মাদারবোর্ডেও সব কিছুই আছে। তো এই মাদারবোর্ডটা আমরা ওয়ারেন্টি সহকারে আমরা ইনস্টলেশন করতেছি। আপনারা যে আপনার আনস্মার্ট টিভিকে স্মার্টে রূপান্তরিত করতে চাচ্ছেন তারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। একটি আপনার হচ্ছে সনি টেলিভিশন বা আদার যে কোনো টেলিভিশন হোক না কেন, আনস্মার্ট টিভিকে স্মার্টে রূপান্তরিত করতে পারবেন। আমাদের সাথে যোগাযোগ করবেন। ডিসক্রিপশনে নাম্বার দেওয়া থাকবে, পেজ লিঙ্ক দেওয়া থাকবে, অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করুন। অসংখ্য ধন্যবাদ ভিডিওটি আপনারা পুরোটা দেখার জন্য। অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং সাথে থাকবেন এবং সাথে বেল আইকনটি বাজিয়ে দেবেন। ধন্যবাদ সবাইকে। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম। অবশ্যই সবাই টিভি রিলেটেড বা ইলেকট্রনিক্স